সো গুড মর্নিং এভরিওয়ান। যদিও এখন বাজতেছে 11টার মতো, আর বেশিক্ষণ নাই গুড মর্নিংয়ের। তো যাই হোক, আজকের দিনটা আশা করতেছি ভালো যাবে, বিকজ রোদ উঠছে ভালোই। বলা যায় না, এটাও চলে যেতে পারে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, কিন্তু বর্ষাকাল, বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই। আর আজকে হচ্ছে মঙ্গলবার। আমি যে গ্রামে আছি সেই গ্রামের বাজারে আজকে হাটের দিন, আর হাটটা মেনলি বসে বিকালের দিকে। আর গ্রাম্য হাটগুলো আমার কাছে স্পেশালি খুব ভালো লাগে, বিকজ অনেক ধরনের জিনিসপত্র দেখা যায়, অনেক ধরনের জিনিসপত্র কেনাকাটা হয়, অ্যান্ড অনেক ধরনের মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়। এরপরে দুপুরে খালে ঝাপাঝাপি করে দুপুরের লাঞ্চ করে আমরা যাই হাটের দিকে। হাটে বাজার সদাই করে যা যা লাগবে আমাদেরকে এত বড় একটা লম্বা লিস্ট দিয়ে দিছিল যে যাও বাজার করে নিয়ে আসো হাটের দিন। তো সেগুলো ব্যাগবারটা বোঝাই করে বাড়িতে নিয়ে আসা লাগছিল। অ্যান্ড দেন আমরা যাই বিলের দিকে আবারও, আমি আর আমার কাজিন মিলে। বাট এবার অন দ্য রোড না গিয়ে আমরা একটু পথটাকে চেঞ্জ করে নদী পথে যাই। আর চলেন এবার আমরা সেই নদী পথে বিলের দিকে যাই। আজকে ফ্রাইডে, জুম্মার দিন ছিল, তাই নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এখন ভাবলাম একটু নৌকা নিয়ে ঘুরে আসা যাক। তো সেই অনুযায়ী প্ল্যান করে নৌকার ঠিকঠাক করতেছি। নৌকা ডুবেছিল, ওটারে এখন রাকিব পানি বের করে দেন হচ্ছে নৌকা নিয়ে আমরা এখান থেকে বেরোয় যাব। দেখি কতদূর যাওয়া যায় আজকে নৌকা নিয়ে। এর আগেও একদিন নৌকা নিয়ে ঘুরছি, বাট ওই দিন এরকম একটা ভিডিও করা হয় নাই, বৃষ্টির দিন ছিল ওই দিন। আজকে ওয়েদার একটু আলহামদুলিল্লাহ ভালো, তো আই থিঙ্ক ভালো কিছু দেখাইতে পারবো ইনশাআল্লাহ। নৌকা নিয়ে চলতে চলতে একদম বিলের কাছাকাছি চলে আসছি, আর কিছু দূর পরেই বিল। আমার লাস্ট ভিডিও যারা দেখছেন যে আমি এক জায়গায় গেছিলাম, একটা বিলে, আমাদের বিলে, তো সেই জায়গায় যাচ্ছি আবার। আর আজকের প্ল্যান হচ্ছে নৌকা নিয়ে দেখি ঢুকতে পারি কিনা একদম ভিতরের সাইডে, মানে একদম বিলের ভিতরে। আমি তো লাস্ট যেদিন গেছিলাম সেদিন রোড ধরে গেছিলাম, ভিতরে ঢুকতে পারি নাই। তো আজকে দেখা যাক ভিতরে ঢোকার কোনো ওয়ে পাই কিনা। আর তো দেখা যাক আমরা কত দূর যেতে পারি। ভিডিওর সাথে থাকলে অবশ্যই আপনারা সেটাও জানতে পারবেন। তো আই হোপ আপনারা ভিডিওর সাথেই থাকবেন। আমরা যে নৌকা নিয়ে আসছিলাম সেটার লিমিটেশন এ পর্যন্তই। আমরা যাবো হচ্ছে ওই সাইডে বিলের দিকে, ভিতরের দিকে,
বাট এই নৌকা নিয়ে যাওয়া পসিবল না, দেখি সামনে আর কোনো নৌকা পাই কিনা, দেন যদি পাইতে তো আলহামদুলিল্লাহ ওই নৌকা নিয়ে বিলের ভিতরে যাওয়া যাবে। তো দেখা যাক, আমরা যদি আমাদের নৌকা নিয়ে বিলের ভিতরে ঢুকতে পারতাম তাহলে আমরা এই পথ দিয়ে যেতাম, বাট এই পথে পিছনে অনেক জিনিসপত্র আছে, অনেক কচুরিপানা আছে, নৌকা বেঁধে যাবে, যে কারণে নৌকা আনা পসিবল হয় না। আর লাস্টের দিন আমি এই পর্যন্ত আসছিলাম, পথে এই পর্যন্ত শেষ। আজকে একটু দেখি ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আমি আগেও বলেছি আমার নানা বাড়িতে অন্যতম ভালো লাগা একটা জায়গা হচ্ছে এই বিলটা। নানা বাড়িতে আসলে এই বিলটাতে আমি না এসে থাকতে পারি না। তো কালকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে, বাগেরহাটকে বিদায় জানিয়ে। তো আমি আমার ভিডিওটা এখানে স্মৃতি রেখেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ, মানে বাগেরহাটের আর কোনো পর্ব আসবে না। কালকে ইনশাল্লাহ ঢাকা চলে যাচ্ছি। তো দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। বাগেরহাটের ভিডিওতে আর হয়তো বা দেখা হবে না, যদি সামনে আসি তো ওইটাতে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটাও এই পর্যন্ত, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আনটিল দেন কিপ হ্যাপি, বি হ্যাপি, আল্লাহ হাফিজ।